Hey guys, welcome back to my channel guys. আজ আমরা করব ওয়াটারমেলন চ্যালেঞ্জ। এই যে এটা আমার, এটা ওর, এটা আমার, আর এটা কেটে দেবে মা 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 মা। তো চলো শুরু করা যাক। তাহলে মা কেটে ফেলেছে এই যে, আর এবার আমি খেয়ে নেব। আমি না, আমরা এখানে আছি এই যে, এখানে আছি এই যে। তো চলো শুরু করা যাক। দাঁড়াও, 1 2 and 3 start. Itu biji. এটা খেয়ে দেখি, এটার মধ্যে বীজ নেই। নো, এটার মধ্যে আছে। হ্যাঁ, আমিও ভেঙে নিই। পারছি না। 1 2 3 এটা অনেক শক্ত আছে। আমি দেবো ভেঙে। আমি ভাঙলে তো আমি টাইম লস হয়ে যাবে। এই তুমি জিতবে না কিন্তু। কি হচ্ছে?
আমি পুরো ওয়াটারমেলন হয়ে গিয়েছি। এই যে আমি কিভাবে খাচ্ছি? তাহলে আমার শেষ? না না, তোমার কোথায় শেষ? তোমার এগুলো রয়েছে। একটা দেবো না। তোমার তাহলে শেষ না। আমার শেষ আর ওর রয়ে গেছে। না আমার শেষই জি, আমার শেষ। ওর শেষ হয়নি, ওর রয়ে গেছে। কোথায়? এই যে এই এটা আমার না, এটা তোমার। তাহলে আমি জিতে গেছি আর ও হেরে গেছে। তাহলে গাইস আর কি হবে, আমি হেরে গেছি। এই যে আমার এটা রয়েছে, এটা এটা এটা। তাহলে আজ ওর পানিশমেন্ট হলো যে ও ওয়াটারমেলনের এক টুকরো এই যে বাকলটা খেয়ে নে, খেয়ে নে। এই হয়ে যাবে না? না আমি খাচ্ছি তো, খাচ্ছি। হয়ে গেছে, হা কর। এই রয়ে গেছে। শেষ। তাহলে ফ্রেন্ডস আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।